নজরকাড়া ইমারত ও সাগরের বুকে কৃত্রিম দ্বীপ বানিয়ে প্রতিনিয়ত পৃথিবীকে তাক লাগিয়ে দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। কিন্তু এত কিছুর পরও মরুভূমির দেশটিতে রয়েছে প্রচুর পানির আকাল। যে দেশে অর্থের কোনো হিসাব নেই, সেখানে পানির সংকট খুবই নিদারুণ। এবার সেই সংকট কাটাতে মেঘ কেটে কৃত্রিম বৃষ্টি নামাতে প্রকল্প চালু করা হয়েছে দেশটিতে। 48টি কার্টিজ ভর্তি লবণ দিয়ে মেঘকে বৃষ্টিতে রূপান্তর করা হবে আরব আমিরাতে। তবে মেঘের ভিতরে কিছু প্রবেশ করানো ভীষণ দুরূহ একটি কাজ। মরুভূমি থেকে মেঘের দৃশ্যমানতা অস্পষ্ট, কারণ সেখানে তাপমাত্রা থাকে 35 থেকে অন্তত 40 ডিগ্রি সেলসিয়াস। দুবাইয়ের মতো নগরীতে পানির বেশ স্বল্পতা রয়েছে, কিন্তু খরচ হচ্ছে প্রচুর। অথচ তাপমাত্রা বেড়ে যাচ্ছে এই শহরে, নেমে যাচ্ছে ভূগর্ভস্থ পানির স্তর। সম্প্রতি একটি সমীক্ষায় দেখা গেছে মেঘে লবণ ছোড়ার ফলে গড়ে 23% বৃষ্টি বেশি হয়, এমনকি 35% পর্যন্ত বৃষ্টিপাত বেশি হতে পারে। সূর্যের প্রখর তাপে সমুদ্র, নদ নদী বা জলাধারের পানি বাষ্পীভূত হয়ে উপরে উঠে যায়। অতঃপর বাতাসে ভেসে থাকা অসংখ্য ধূলিকণার সাথে মিশে জমাটবদ্ধ হয়ে এই জলীয় বাষ্পগুলোই মেঘে পরিণত হয়। ভেসে থাকা এই মেঘগুলো যখন সময়ের পরিক্রমায় ঘনীভূত হতে হতে ভারী হয়ে ওঠে, তখনই পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের টানে বৃষ্টির ফোঁটা হয়ে ভূপৃষ্ঠে নেমে আসে। আদতে বৃষ্টির মূল মন্ত্রই হচ্ছে মেঘের ঘনীভবন, যা প্রাকৃতিকভাবে ঘটে থাকে। এখন এই ট্রপোস্ফিয়ারে থাকা মেঘগুলিকে যদি সময়ের আগেই কৃত্রিমভাবে ঘনীভূত করা যায়, তবেই তৎক্ষণাৎ বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। ক্লাউড সিডিং মূলত এই কাজই করে থাকে। বিমান, রকেট বা মিসাইলের সাহায্যে মেঘের ওপর ড্রাই আইস, সিলভার আয়োডাইন, পটাশিয়াম আয়োডাইন, তরল প্রোপেন গ্যাস, এমনকি পটাশিয়াম ক্লোরাইড ছড়িয়ে দিলে তা মেঘগুলোকে দ্রুত ঘনীভূত হতে সহায়তা করে এবং যার ফলশ্রুতিতে বৃষ্টিপাত ঘটে। সংযুক্ত আরব আমিরাতে বার্ষিক বৃষ্টিপাত বাড়ানোর জন্য $1.5 কোটি প্রকল্প হাতে নিয়েছে দেশটির সরকার। ক্লাউড সিডিং সেটারই অংশ। প্রযুক্তিটি যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ রিডিং এর বিশেষজ্ঞদের তৈরি। প্রকল্পটিতে যুক্ত ছিলেন অধ্যাপক মার্টিন আম্বম। তিনি বলেছেন, আমিরাতে পর্যাপ্ত মেঘ ছিল বলেই এমন পরিস্থিতি তৈরি করা সম্ভব হয়েছে, যার ফলে বৃষ্টি হয়। আমিরাতে প্রতি বছর সাধারণত 4 ইঞ্চি বৃষ্টিপাত হয়, যেখানে যুক্তরাজ্যে প্রতি বছর 33 ইঞ্চি বৃষ্টিপাত হয়। তবে কৃত্রিম প্রক্রিয়ায় এই বৃষ্টিপাতের পর প্রচণ্ড বাতাস বইতে দেখা যায়। দৃশ্যমানতা কমে আসায় গাড়ির চলাচল ব্যাহত হয়। বৃষ্টিপাত বাড়াতে 2017 সাল থেকে 9টি ভিন্ন ভিন্ন প্রজেক্ট চালাচ্ছে আমিরাত। ক্লাউড সিডিং সেগুলোরই একটি। এছাড়া মেঘের মধ্যে লবণ বা অন্যান্য রাসায়নিক ছিটিয়ে দেওয়ার মাধ্যমে বৃষ্টিপাত ঘটানো হয়। চীন এবং ভারতেও ক্লাউড সিডিং প্রক্রিয়ায় বৃষ্টিপাত ঘটানো হয়।